দেখো বন্ধুরা, দেখো দুটো সাদা অপরাজিতা ফুল ফুটেছে আজকে আমার গাছে। নীলকণ্ঠ মিলিয়ে গাছটি খুব সুন্দর লাগছে, অপূর্ব লাগছে। এই ফুলের মতো সবার দিনটি সুন্দর হোক, সবার দিনটি ভালো থাকুক, এই শুভ কামনা করি। সকল ইউটিউবের সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। শুভ সকালের শুভেচ্ছা রইল সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই শুভ কামনা করি। ধন্যবাদ সবাইকে। দেখো কত সুন্দর।